এ ছুটকি, আমি না পুঁইশাকের ঘ্যাট রান্না করব বলে আলু কুমড়ো পুঁইশাক সব কেটে রেখেছিলাম, কিন্তু দেখি এখন অল্প অল্প আছে। ওখান থেকে তুই কি নিয়েছিস? না মা, আমি নিইনি। তুই নিসনি? না। তাহলে কোথায় গেল? কাঁচা জিনিস কি কুকুর বিড়ালে খায়? জানি না, মনে হয় গরু খেয়ে গেছে। গরু তো খায়। গরু খায়? গরু তো খেলে তো সবই খেয়ে যেত, গরু ছাগলে। কোথায় এই এই তো পুঁইশাক, আর এই যে কুমড়ো আলু তুই নিয়ে এসেছিস? না মা। তুই পুঁইশাক কুমড়ো আলু এনে এভাবে নষ্ট করছিস সবজিগুলো? সরি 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 সরি। এই আজকে মারবো, দেখো দেখো দেখো, ভয় পালি। ছুটকির জন্য একটা পটেটো চিপস এনেছি, যাই ছুটকিকে দিয়ে আসি। এই তো ছুটকি দাঁড়িয়ে আছে। এই ছুটকি, ওরে বাবা রে, এটা কি বড় বড় দাঁত! এ আমি পটেটো চিপস নিয়ে পালাই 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 পালাই, ওরে বাবা রে। হ্যাঁ ছুটকি ছুটকি, তো এত বড় বড় দাঁত হলো কি করে তোর? মা কি এগুলো? এগুলো মুড়ি। বাবা, তো তুই এইভাবে আমাকে ভয় দেখাচ্ছিস? দুষ্টু মেয়ে, দাও খাবার দাও। খালি দুষ্টুমি না? ও মামা। এই ছুটকি, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন? মামা, তোমার ভাতের হাতাটা না ভেঙে গেছে। হ্যাঁ, ভাতের হাতাটা তো ভেঙে গেছে, কি করব। তোর বাবাকে কতদিন বললাম আনতে, তোর বাবা এনেই দিচ্ছে না। বাবা এনে দেয়নি তো কি হয়েছে? আমি নিয়ে এসেছি। তুই ভাতের হাতা নিয়ে এসেছিস? হ্যাঁ। কোথায়? দেখি দেখি দেখি, হাত পাতো হাত পাতো, এই নাও। এই ছুটকি, এটা তো তোর সেই রান্না বাটি খেলার হাতা। এই হাতা দিয়ে কি কাজ করা যায়? এ উল্লু বানায়া বড়া মজায়া। দুষ্টুমে সারাক্ষণ আমাকে উল্লু বানাস, আই বাড়ি আয় আজ। এই ছুটকি, ফোরকা বেলুন দে দো। ছুটকি পড়তে গেছে, আমি মেহেন্দিটা তাড়াতাড়ি পরে নি, না হলে ছুটকি দেখলে বলবে মা আমাকে পরিয়ে দাও পরিয়ে দাও, ছোট মানুষরা মেহেন্দি পড়তে নেই। থাক এখানে, আমি একটু জল খেয়ে আসি। মেহেন্দি নিশ্চয় মা রেখেছে, যাই যাই পড়ি পড়ি, এখানে পড়া যাবে না, যাই ওই দিক গিয়ে পড়ি। মা দেখলে আমাকে বকবে, বলবে যে বাচ্চারা মেহেন্দি পড়তে নেই, যাই যাই আমি ওদিকে গিয়ে পড়ি। যা এবার মেহেন্দিটা পড়ে নি। মা, মেহেন্দি কোথায় গেল? নিশ্চয় ছুটকি নিয়ে গেছে, দেখি তো। এ ছুটকি, দেখি কি করছিস? আরে দেখি না, ওদিকে ঘুরে কি করছিস তুই? দেখি, এই তো আমার মেহেন্দি, ছোট মানুষরা মেহেন্দি পরতে নেই। দে দে, দিয়ে দে আমাকে। এই শুনে যা, দেখো দেখো নিয়ে পালালো।